জানো তো আমি এই যে মাশরুমের যে পদটা রান্না করছি এটার সাথে আর অন্য কোনো আমিষ পদ রাখছি না, মানে এটা এমনই রান্না হচ্ছে এবং যারা খাচ্ছে সবাই বলছে পুরো মাংসের মতো হচ্ছে। এবং এটা নিয়ে না আমি এই কারণেই ভিডিওটা বানালাম, আমি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করছি। মানে আগের দিন বলেছিলাম একদম খাসির মাংসের মতো রান্নাটা হয়েছে, মানে করছি, এক্সপেরিমেন্ট করছি। প্রথম দিন করেছিলাম, মানে আগের দিন হচ্ছে পেঁপে আলু দিয়ে ডুমো ডুমো করে কেটে পেঁপে আলু দিয়ে করেছিলাম, যেমন করে মাটনের পাতলা ঝোল রান্না হয়। আর আজকে এই যে ডুমো ডুমো করে ঝিঙেতে আর আলু দিয়ে করছি, মানে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে। আর সত্যি খেতে অসাধারণ হয়েছিল, সবাই বলছে। আর জানি না আমি প্রথমে এরকম নিউ নিউ এক্সপেরিমেন্ট করছি, বাট আমার কী করে ভালো রান্নাটা হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আমার মেয়েকে হেসে বলি আমি আগের জন্মে মনে হয় কুক ছিলাম। তো তোমরা কি জানতে চাও রেসিপিটা বানানোর জন্য?